ঈদ মুবারক সবাইকে। আশা করি সবার ঈদ অনেক ভালো গিয়েছে। আজকে আমি দেখাবো আমার ঈদের দ্বিতীয় দিন কেমন গিয়েছিল। ঈদের ফার্স্ট দিন আমি তেমন কিছুই করি নাই, কারণ আমার বাসায় আমার আব্বু আম্মু দুজনেই অসুস্থ ছিল। ওয়েল অ্যাগ্রোর খুব সুন্দর একটা প্যাকেজ ওনারা ইন্ট্রোডিউস করে ঈদ উপলক্ষে এবং পয়লা বৈশাখটা মাথায় রেখে, তাই আমি চলে গিয়েছিলাম ওয়েল অ্যাগ্রোতে। আপনারা আমার ওয়েল অ্যাগ্রোর ভিডিও অনেক দেখেছেন এবং অনেক বেশি পছন্দ করেন, তাই আপনাদের জন্য একটা ঈদ স্পেশাল এবং পয়লা বৈশাখ স্পেশাল একটা প্যাকেজ দেখাবো, যেখানে আপনারা লাঞ্চ পেয়ে যাবেন, একদম বুফে লাঞ্চ, যেখানে চিকেন রোস্ট থেকে শুরু করে মাটন রেজালা, তারপর রুই ফিশ রেজালা অ্যান্ড মজাদার এই কালাভুনাটা এখনও আমার জিহ্বায় লেগে আছে, এত মজা ছিল। দেন থাকবে ডাল, তারপর ছিল মাছ ভাজা, পাবদা মাছ ভাজা, পোলাও এবং প্লেন রাইস। পয়লা বৈশাখের দিন মানে কালকে কিন্তু থাকবে পান্তা ভাত, আরও থাকবে বিভিন্ন ধরনের ভর্তা, বেগুন ভাজা। ওনাদের ভর্তাগুলো কিন্তু বেশ ফেমাস, ওনারা খুব মজাদার কিছু ভর্তা বানায়। আমি আমার প্লেট সাজিয়ে নিচ্ছিলাম কালাভুনার সাথে এই ডাল, কিন্তু খুব জোস একটা কম্বিনেশন। বাচ্চাদের জন্য তো খুব হ্যাপিনিং একটা প্লেস, কারণ এখানে খেলাধুলার জন্য অনেক অ্যাক্টিভিটিস আছে। বাস্কেটবল কোর্ট আছে, যেখানে আপনারা ব্যাডমিন্টন, বাস্কেটবল, ফুটবল খেলতে পারবেন। আপনারা চাইলে বইও পড়তে পারবেন এত সুন্দর একটা পরিবেশে। তারপর অ্যানিম্যাল ফিডিং তো থাকছেই। বিকালের দিকে আপনারা বুফে, প্রন অন্থন, ক্যালকাটা স্টাইল চাউমিন, আরও পাবেন লাচ্চা সেমাই। অনেস্টলি আমার চাউমিনটা বেশ মজা লেগেছে, কারণ এটা তেঁতুলের সস দিয়ে করে, যেটা খুব ইউনিক একটা ফ্লেভার ছিল। অ্যান্ড প্রন অন্থনটা আরও বেশি ভালো লেগেছে, কারণ ভাঙতে দেখে একদম গোটা সব প্রন, কোনো মিক্সচার নেই। দুই ধরনের চা থাকবে, দুধ চা এবং রং চা, আপনারা যেটা প্রেফার করেন। এত সুন্দর একটা জায়গায় এরকম একটা বিকাল কাটানোটাই কিন্তু খুবই সুদিং একটা মোমেন্ট বলা যায়, কারণ ফ্যামিলির সাথে দেখে অনেকেই এখানে আসে পুরো দিনটা এনজয় করার জন্য। আর একদম খাঁটি দুধের এই লাচ্চা সেমাইটাও বেশ ভালো ছিল, সবাই দেখি বারবার করে এই লাচ্চা সেমাইটাই নিচ্ছিল। বিকালে এরকম একটা সানসেটের সময় আপনারা চাইলে বোটিংও করতে পারেন, ফিশিংয়েরও ব্যবস্থা আছে, অ্যান্ড ওনাদের একটা বারবিকিউ প্যাকেজ আছে, যেটা আপনারা চেক করে দেখতে পারেন। ঈদ মুবারক সবাইকে আবারও। আশা করি আপনাদের ঈদ খুবই ভালো কেটেছে। অ্যান্ড ওয়েল অ্যাগ্রোর লোকেশন হচ্ছে মোহরা, চাঁদগাঁও, মৌলভীবাজার দিয়ে ঢুকে আপনারা ওয়েল অ্যাগ্রো পেয়ে যাবেন। থ্যাংক ইউ সো মাচ ফর ওয়াচিং। আশা করি এই ফার্ম লাইফ এক্সপিরিয়েন্সটা আপনাদের স্মরণীয় হয়ে থাকবে।